যাই হোক, ছোটোবেলায় আমরা এই রাস্তা দিয়ে হাই স্কুল যেতাম, প্রাইমারি স্কুল যেতাম। বেশ করে এই রাস্তায় বর্ষাকালে যে কাদা হতো বলার বাইরে। কিন্তু এখানে একটা বড় ছোটো একটা সেতু আছে, ঠিক আছে, কালভার্ট যাকে বলি। কিন্তু এদিক দিয়ে পানি নিষ্কাশন হইতো। এখানে ধরে বিক্রি এখানে একটা বাড়ি হয়েছে, যার ফলে পানির সমস্যা নেই বলে চলে। তাই এদিক দিয়ে এখন ড্রেন করা হয়েছে, রাস্তা ভেঙে গেছে। এটা আমাদের কি বলবো, রাস্তা ভেঙে গেছে। যাই হোক, এই রাস্তা দিয়ে আমাদের অনেক স্মৃতি আছে। আমরা এই রাস্তা দিয়ে স্কুল যাইতাম, প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারপর সকালবেলা প্রাইভেট, যাই হোক অনেক স্মৃতি আর কি।